তোশিবা ব্র্যান্ডের একটা গ্লাস ডোরের ইনভার্টার ফ্রিজ, গ্লাস ডোর, মার্বেল গ্লাস, এটা আজীবন জং ধরবে না, কোনো কিছু হবে না, রং ওঠার সম্ভাবনা নাই। এটা গ্লাস ডোর তোশিবার ব্র্যান্ডের, মেড ইন থাইল্যান্ডের ফ্রিজ। আপনার নিচে নর্মাল, উপরে ডিপ, নন ফ্রস্ট ফ্রিজ, আইস মেকার, আইস টেবিল, ভেজিটেবল বক্স, ডিমের ট্রে সব অ্যাভেলেবল, কোনো কিছু মিসিং নাই ফ্রিজটা। এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 50,000 টাকা, একদম 50,000। তারপর একটা বেকো ব্র্যান্ডের থাইল্যান্ডের ফ্রিজ, এটা আপনার ব্ল্যাক কালারের, ভিতরে একদম ফ্রেশ আছে, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্ট ফ্রিজ, একদম চকচকা নতুনের মতোই আছে ফ্রিজটা, অল্প ইউজ হয়েছে ফ্রিজটা, একদম ফ্রেশ। এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 40,000 টাকা, একদম